কিশমিশ মূলত শুকানো আঙ্গুর, যা ইরাক, ইরান, পাকিস্তান এবং ভারতে উৎপাদিত হয়। এই মিষ্টি খাবারটি এক কথায় পুষ্টির আধার। ভিটামিন, মিনারেলস, ফাইবার, নিউট্রিয়েন্টস, অ্যান্টিঅক্সিডেন্টস, আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামে ভরপুর কিশমিশ দেহ নিরোগ রাখতে অতুলনীয়। জেনে নিন কিশমিশের উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। জ্বরের নিরাময়। কিশমিশে আছে প্রচুর পরিমাণে ফেনল ফাইটোনিউট্রিয়েন্টস। এগুলো ভাইরাস ও ব্যাকটেরিয়ার সাথে যুদ্ধ করে, ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হওয়া জ্বর দেহে বাসা বাঁধতে পারে না। কোষ্ঠকাঠিন্যের উপশম। কিশমিশ একটি ফাইবার সমৃদ্ধ খাবার। এটি শরীরের পরিপাক ক্রিয়া দ্রুততর করে, ফলে খাবার সহজে হজম হয় এবং কোষ্ঠকাঠিন্য হয় না। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য বিভিন্ন ওষুধ বা সিরাপ না খেয়ে প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ খাওয়া উচিত। নিরাপদ ওজন বৃদ্ধি। ওজন বৃদ্ধি করা খুব সহজ কাজ না। অল্প সময়ে মনের মতো ওজন বাড়ানোর জন্য ইচ্ছা মতো খাওয়া দাওয়া করলেন, ফল হিসেবে পেলেন ভেদপ শরীর ও নানা ধরনের রোগবালাই। কাজে নিরাপদভাবে ওজন বৃদ্ধি করতে চাইলে কিশমিশ খেতে হবে। কিশমিশ এমন একটি ড্রাই ফ্রুট যাতে রয়েছে প্রচুর গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং পটেনশিয়াল এনার্জি। তাছাড়া এটি শরীরকে ক্ষতিকর কোলেস্টেরল থেকে বাঁচিয়ে ওজন বাড়াতে সাহায্য করে। বডি বিল্ডার ও অ্যাথলেটদের জন্য কিশমিশ অতি প্রয়োজনীয় একটি খাবার, কারণ এটি প্রচুর এনার্জি যোগান দেয়। রক্তচাপ ও রক্ত স্বল্পতা নিয়ন্ত্রণ। শরীরে যখন সোডিয়ামের মাত্রা বেড়ে যায় তখন ব্লাড প্রেশার হাই হয়ে যায়। কিশমিশে থাকা পটাশিয়াম সোডিয়ামের মাত্রা কমিয়ে এনে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আবার এতে আছে আয়রন, কপার এবং ভিটামিন বি এর অন্তর্গত কিছু ভিটামিন। এই উপাদানগুলো নতুন রক্ত তৈরি এবং রক্তের লোহিত কণিকা বৃদ্ধিতে সাহায্য করে। ক্যান্সার নিরাময়। কিশমিশে আছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও ক্যাটেচিন নামক একটি পলিফেনলিক অ্যাসিড। এগুলো শরীরে ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি রেডিকেলগুলো ধ্বংস করে এবং ক্যান্সারের কোষগুলো উৎপাদন হওয়া আটকায়। আবার কিশমিশে বিদ্যমান আঁশ কোলোরেক্টারাল ক্যান্সারের ঝুঁকি কমায়। প্রতিদিন কিশমিশ খেলে শরীরে ক্যাটেচিনের মাত্রা বৃদ্ধি পায় এবং শরীর ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার শক্তি পায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন ও মিনারেলের পাশাপাশি কিশমিশে আছে অ্যান্টিঅক্সিডেন্টস এবং ফলিফেনসের মতো পুষ্টি উপাদান। এগুলো রোগ সৃষ্টিকারী জীবাণুদের বিরুদ্ধে লড়াই করে, বডি সেলসকে অক্সিডেটিভ ড্যামেজের হাত থেকে রক্ষা করে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পাশাপাশি কিশমিশ শরীরকে দূষণমুক্ত রাখে। হাড়ের বৃদ্ধি। একদিকে কিশমিশে ক্যালসিয়ামের কমতি নেই, অন্যদিকে এতে আছে বোরন নামক এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। দুয়ে মিলে হাড়ের বৃদ্ধি ও সুস্বাস্থ্য নিশ্চিত করে। বোরন শরীরকে ক্যালসিয়াম দ্রুত শুষে নিতে সাহায্য করে। এই মাইক্রো নিউট্রিয়েন্ট শরীরে খুব অল্প পরিমাণ থাকে, কিন্তু এটি অস্টিওপরোসিস ও বাতের ব্যথা প্রতিরোধ এবং হাড়ের জয়েন্ট ঠিক রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মস্তিষ্কের উন্নতি ও প্রশান্তি। কিশমিশে থাকা বোরন যেমন হাড়ের সুগঠন করে, তেমনি মনোযোগ বাড়ায়। বাড়ন্ত শিশুদের ব্রেইন ডেভেলপমেন্টের সময় কিশমিশ খেতে দেওয়া উচিত। এতে তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। এছাড়াও কিশমিশে যে আয়রন রয়েছে তা মস্তিষ্কে প্রশান্তি আনে, মানসিক চাপ কমায়, অবসাদগ্রস্ততা কমায় এবং মন মেজাজ প্রফুল্ল রাখে। শুধু তাই নয়, ঘুমের সমস্যা কাটাতে কিশমিশ জাদুর মতো কাজ করে। ডায়াবেটিস ও ওবেসিটি প্রতিরোধ। লাঞ্চ বা ডিনারের পরে শরীরে ইনসুলিনের যে ফ্লাকচুয়েশন হয়, কিশমিশ খেলে সেটা প্রতিরোধ করা সম্ভব। ইনসুলিন নিয়ন্ত্রণে থাকে বলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কাও থাকে না। কিশমিশ শরীরে ল্যাপটিন এবং ঘ্রেলিন নামক দুটি হরমোন রিলিজ করতে সাহায্য করে। এই হরমোনগুলো শরীরে সিগন্যাল পাঠায় খাওয়ার রুটিন ও পরিমাণ সম্পর্কে। ফলে যখন তখন ইচ্ছামতো খাওয়ার তাগিদ থাকে না এবং ওজন বাড়ে না। তবে আপনার আগে থেকে ডায়াবেটিস থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া কিশমিশ খাবেন না, কারণ এর ন্যাচারাল সুগার ডায়াবেটিস মাত্রা ছাড়া করে তুলতে পারে। দাঁত ও মাড়ির সুরক্ষা। ক্যালসিয়াম এবং অলিওনেলিক অ্যাসিডে পরিপূর্ণ কিশমিশ দাঁত শক্ত ও সুগঠিত করে, এনামেল গঠন করে, দাঁতের ক্ষয় ও ভঙ্গুরতা রোধ করে। মুখের ভেতরে ক্ষতিকর ব্যাকটেরিয়া ঘাঁটি গাঁটতে পারে না। ছোট বাচ্চারা চকোলেট খেতে বেশি পছন্দ করে, তাই তাদের দাঁত ও মাড়ি দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। তাদেরকে নিয়মিত কিশমিশ খাওয়ানোর অভ্যাস করাতে হবে। দৃষ্টিশক্তির উন্নতি।
কিশমিশের অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ বিটা ক্যারোটিন এবং এ ক্যারোটিনয়েড চোখের ফ্রি রেডিক্যাল ধ্বংস করে, ফলে দৃষ্টিশক্তি হ্রাস পায় না, চোখে ছানি পড়ে না এবং চোখের চারপাশের বলিরেখা তৈরি হয় না। এক কথায় কিশমিশ চোখের জন্য একটি আদর্শ খাবার। ইনফেকশন প্রতিরোধ। কিশমিশে বিদ্যমান পলিফেনলস, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ক্ষত থেকে ইনফেকশন হওয়া আটকায়। কোলেস্টেরল প্রতিরোধ। কিশমিশ একটি অ্যান্টি কোলেস্টেরল উপাদান সমৃদ্ধ খাবার। এটি লিভার ও রক্ত থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। শরীরে কোলেস্টেরল শোষণকারী এনজাইম সক্রিয় থাকলে দেহে কোলেস্টেরলের মাত্রা অত্যধিক বেড়ে যায়। কিশমিশের পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট এই এনজাইমের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, তাই দেহে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে না। অ্যাসিডোসিস নিয়ন্ত্রণ। রক্তে অ্যাসিড ও টক্সিক এলিমেন্টের পরিমাণ বেড়ে গেলে অ্যাসিডোসিস হয়। বাত, চর্মরোগ, হৃদরোগ, ক্যান্সারের জন্য প্রধানত দায়ী হচ্ছে অ্যাসিডোসিস। অ্যাসিডোসিস নিয়ন্ত্রণের জন্য কিশমিশের চাইতে উপকারী খাবার আর দ্বিতীয়টি নেই। কিশমিশ খাওয়ার সঠিক নিয়ম। শুকনো কিশমিশ খাওয়ার চাইতে ভেজানো কিশমিশ খাওয়া শরীরের জন্য উপকারী। তাই বলে শুকনো অবস্থায় একেবারে যে খাওয়া যাবে না তা কিন্তু না। বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে 5 থেকে 6টি কিশমিশ খেতে পারেন নিশ্চিন্তে। প্রতিবার খাওয়ার আগে অবশ্যই ধুয়ে নেবেন। বিশেষজ্ঞদের মতে কিশমিশের পুষ্টিগুণ 16 আনা পেতে চাইলে সারা রাত ভিজিয়ে রেখে খাওয়া উচিত। 1 কাপ জলে 8 থেকে 10টি কিশমিশ ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে এবং রং অনেক গাঢ় দেখাবে। যত গাঢ় হবে তত ভালো পুষ্টি উপাদান কাজ করবে। সকালে খালি পেটে ভেজানো কিশমিশগুলো খাবেন। কিশমিশের জলটা কিন্তু ফেলবেন না। সারা রাত ভিজিয়ে রাখার ফলে জলেও কিশমিশের বেশ কিছু পুষ্টিগুণ মিশে গেছে। জলটা হালকা আছে একটু গরম করে খালি পেটে খেয়ে নিন। কিশমিশের জল খাওয়ার 8 ঘন্টা পরে অন্য খাবার খাবেন। পোলাও, ফিরনি, সেমাই, পায়েস, জর্দা, কোরমা ইত্যাদি খাবার মুখরোচক করতে কিশমিশের জুড়ি নেই। এসব খাবারে কিশমিশ দিয়ে রান্না করতে পারেন, তাতে স্বাদটাও বাড়বে, আবার দেহ পুষ্টি পাবে।